গোবিন্দ যুধিষ্ঠির কথা। বলেন গোবিন্দ প্রতি ধর্মের কুমার, নারদেরে কহিলেন জনক আমার, রাজসূয় মহাযজ্ঞ দুর্লভ সংসারে, যুধিষ্ঠিরে রাজসূয় কহ করিবারে। এই হেতু যজ্ঞ বাঞ্ছা হইল আমার, শুনো এই কথা কৃষ্ণ কহি সারোদ্ধার। পরস্পর আমারে সুহৃদ বলে সবে, কেহ প্রীতে কেহ হিতে কেহ ধন লোভে। যে যত বলেন নাহি লয় মম মনে, যতক্ষণ নাহি শুনি তোমার বদনে। বুঝিয়া সন্দেহ প্রভু ভাঙ্গহ আমার, করিব কি না করিব যে আজ্ঞা তোমার। গোবিন্দ বলেন তুমি সর্বগুণবান, পৃথিবীর মধ্যে রাজা কে তব সমান। যোগ্য হও রাজা তুমি যজ্ঞ করিবারে, এক নিবেদন আমি করিব তোমারে। আমি যাহা কহি তাহা জানো ভালো মতে, 1,00,000 রাজা চাহি এ মহাযজ্ঞেতে। মগধ ঈশ্বর জরাসন্ধ শ্রেষ্ঠ রাজা, পৃথিবীর যত রাজা করে তার পূজা। তাহারে না মানি হেন নাহি কীর্তি মাঝে, বলেতে বান্ধিয়া আনে যে জন না ভজে। তাহার সহায় বহু দুষ্ট রাজগণ, শিশুপাল দন্তবক্র নৃপতি জবন। এমত অনেক যত দুষ্ট নরপতি, সদাকাল প্রায় থাকে তাহার সংহতি। ইক্ষ্বাকু তাহার বংশে যত রাজগণ, জরাসন্ধে না ভজিল যত যত জন। তার ভয়ে নিজ দেশে রহিতে নারিয়া, উত্তর দেশেতে সবে গেল পলাইয়া। জরাসন্ধ 2 কন্যা অস্থি প্রাপ্তি বলি, কংসের বনিতা দোহে আমার মা তুলি। স্বামীর কারণে বাপে গোহারি করিল, সসৈন্যে মগধপতি মথুরা বেরিল। অসংখ্য তাহার সৈন্য কে বর্ণিতে পারে, ক্ষয় নহি মারিলেক শতেক বৎসরে। রাম আমি 2 ভাই করিনু সংহার, সেই হেতু যুদ্ধ হইল 18 বার। তবে চিত্তে বিচার করিনু সর্বজন, মথুরা বসতি আর নহে সুশোভন। নিরন্তর 2 কন্যা কহিবেক বাপে, পুনঃ জরাসন্ধ রাজা আসিবেক কোপে। এমত বিচারি সবে মথুরা ত্যাজিয়া, সবে লয়ে দ্বারকায় রহিলাম গিয়া। সেই যুদ্ধে না আইল যত রাজগণে, বন্দি করি রাখিয়াছে আপন ভবনে। পশুবধ করি সব রাখিয়াছে রাজা, সব আকারে বলি দিবে রুদ্রে করি পূজা। 86 সহস্র রাজা আছে বন্দিশালে, তব যজ্ঞ হয় রাজা সব মুক্ত হইলে। জরাসন্ধ বিনাশিলে সর্বসিদ্ধি হয়, নিষ্কণ্টকে যজ্ঞ তবে কর মহাশয়। জরাসন্ধ জীয়ন্তে না হয় কোনো কাজ, তারে মারি বশ করো ভূপতি সমাজ। হইবে অনন্ত জয় সংসার ভিতরে, আমার মন্ত্রণা এই কহিনু তোমারে। এতেক বলেন যদি কমল লোচন, ধর্মের তনয় রাজা কৃষ্ণেরে কহেন। অনুচিত কহিলা যতেক মহাশয়, ইহানা করিলে যজ্ঞ কি প্রকারে হয়। শান্তি আচরণ আমি করি যে প্রথমে, পৃথিবী সুসাধ্য আরো করি ক্রমে ক্রমে। পশ্চাতে করিব জরাসন্ধের উপায়, মম মত এই কহিলাম যে তোমায়। ভীমসেন বলেন না লয় মম মনে, প্রথমে মারিব বৃহদ্রথের নন্দনে। তারে মারি মুক্ত হবে বহু ব্যতিগণ, যজ্ঞে বিঘ্ন করে তবে নাহি কোনো জন। রাজা হয়ে শান্তি ভজে লক্ষ্মী নাহি পায়, পূর্ব রাজগণ কর্ম কহি শুনো রায়। বাহু বলে ভরত শাসিল ভূমণ্ডল, মান্ধাতা নৃপতি কর ত্যাজিল সকল। প্রতাপেতে কার্তবীর্য ঘোষে জগজ্জনে, ভগীরথ খ্যাত করি প্রজার পালনে। শ্রীকৃষ্ণ বলেন রাজা কর অবগতি, যে মতে হইবে হত মগধের প্রতি। সৈন্য সাজি তাহারে নাইবে কদাচিৎ, অসংখ্য দুর্দান্ত সৈন্য যাহারও সহিত। ভীমার্জুন দেহ রাজা আমার সংহতি, উপায়ে করিব হত মগধের প্রতি।
শুনিয়া কহেন রাজা ধর্মের তনয়, যতেক কহিলা মম চিত্তে নাহি লয়। মহারাজ জরাসন্ধ রাজ চক্রবর্তী, যাহারে করেন ভয় ইন্দ্র সুরপতি। যার ভয়ে জগন্নাথ মথুরা ত্যাজিয়া পশ্চিম সমুদ্র তীরে রহিলেন গিয়া। তোমরা উভয়ে চক্ষু কৃষ্ণ মম প্রাণ, সংকটেতে পাঠাইতে না হয় বিধান। হেন যজ্ঞ প্রয়োজন নাহি কো আমার, সন্ন্যাসী হইয়া পাছে ভ্রমিব সংসার। এত শুনি তখন কহেন ধনঞ্জয়, কেন হেন না বুঝিয়া বল মহাশয়। বিনা দুঃখে সংকটেতে নহে কোনো কর্ম, সুকর্মবিহীন রাজা বৃথা তার জন্ম। এই উপায়ে কর্ম যদি না হয় সাধন, পশ্চাৎ করিবা তাহা যাহা লয় মন। এতে বলিল যদি ইন্দ্রের নন্দন, সাধু বলি প্রশংসা করেন নারায়ণ। ধর্মরাজ বলেন, বল হো নারায়ণ, জরাসন্ধ নাম তার কিসের কারণ। অত বল ধরে কাহার পাইয়া বর, তোমা হিংসি রক্ষা পায় বিস্ময় অন্তর। গোবিন্দ বলেন, রাজা কর অবধান, জরাসন্ধ বিবরণ কহিত অবস্থান। মগধ দেশের রাজা নাম বৃহদ্রথ, অগণিত সৈন্যগণ গজবাজি রথ। তেজে সূর্য ক্রোধে যম ধনে ধনপতি, রূপে কামদেব রাজা ক্ষমা গুণে ক্ষিতি। নিরন্তর যজ্ঞ করে অন্ন নাহি মন, দুই কন্যা দিল তারে কাশীর রাজন। পুত্রার্থে পুত্রেষ্টি যজ্ঞ করে মহিপাল, না হইল বংশ তার গেল যুবাকাল। আপনারে ধিক্কার করিয়া নরপতি, রাজ্য ত্যাজি বনে গেল ভার্যারও সংহতি। গৌতম নন্দন চন্দ্র কৌশিক যে ঋষি, পরম তপস্বী তিনি সদা বনবাসী। বহু দেশ ভ্রমিয়া নগরে নগরে উপনীত, বৃক্ষতলে রাজা তারে দেখে আচম্বিত। তবে রাজা প্রণে নিল মুনির চরণ, মুনি জিজ্ঞাসিল রাজা কোথায় গমন। করজোড়ে ভূমিপতি বলিল বচন, মম দুঃখ অবধান কর তপোধন। বহু কর্ম করিলাম রাজ্যে হয়ে রাজা, সমুচিত বিধানেতে পালিলাম প্রজা। ধন জনে আর মন নাহি তপোধন, সব শূন্য দেখি মুনি পুত্রেরও কারণ। এই হেতু রাজ্য ত্যাজি যায় বনবাস, তপস্যা করিব গিয়া লইয়া সন্ন্যাস। রাজার বিনয় শুনি গৌতম নন্দন, ধ্যানেতে বসিয়া মুনি চিন্তে ততক্ষণ। হেন কালে দৈবে সেই আম্র বৃক্ষ হইতে, শূন্য হতে এক আম্র পড়িল ভূমিতে। আম্র লয়ে মুনি বর হৃদে লাগাইল, হরিষে রাজার করে অর্পিয়া কহিল। এ ফল খাইতে দেহ প্রধান ভার্যারে, গুণবান পুত্র হবে তাহার উদারে। বাঞ্ছা পূর্ণ হইল রাজা যাও নিজ ঘর, এত শুনি আনন্দিত হইল নরবর। মুনি প্রণমিয়ে রাজা নিজালয়ে গেল, দুই ভার্যা সমান দোহারে বাটি দিল। দুই ভাগ করি দেহে করিল ভক্ষণ, এককালে গর্ভবতী হইল দুইজন। একত্র প্রসব দেহে হইল এক কালে, আনন্দে নিরখে দোহে সেই দুই বালে। এক চর্ম নাশা কর্ম এক পদ কর, অর্ধ অর্ধ অঙ্গ দেখি বিস্ময় অন্তর। হৃদয়ে হানিয়া কর বিষাদে বলিল, 10 মাস গর্ভ ব্যথা বৃথা বহা গেল। সেই ক্ষণে ফেলাইয়া দিল দাসীগণ, জরা নামে রাক্ষসী আইল ততক্ষণ। সদাই শোনিত মাংস আহার যাহার, সংসারের গর্ভপাত শাসন তাহার। রাজগৃহে গর্ভপাত শুনিয়া ধাইল, অর্ধ অর্ধ অঙ্গ দেখি বিস্ময় মানিল। আপন নয়নে ইহা কখনো না দেখে, দুই হাতে দুই খান লইয়া নিরখে। রহস্য দেখিয়া দুই সংযোগ করিল, আচম্বিতে দুই অঙ্গ একত্র হইল। উঙা উঙা করি কান্দে মুখে হাত ভরি, আশ্চর্য হইয়া চিত্তে ভাবে নিশাচরি।
না হবে উদর পূর্ণ ইহারে খাইলে, নৃপতি হইবে তুষ্ট এ পুত্র পাইলে। এত চিন্তি কোলে করি লইল নন্দন, মেঘের গর্জন যিনি শিশুর নিঃসন। মনুষ্যের মূর্তি ধরি জড়া নিশাচরি, রাজার সম্মুখে গেল পুত্র কোলে করি। নৃপতিরে কহিল সকল বিবরণ, হ্যারো ধরো লও রাজা আপন নন্দন। পুত্র পেয়ে উল্লাসিত হইল নৃপতি, তবে জিজ্ঞাসিল রাজা রাক্ষসীর প্রতি। কে তুমি, কোথায় বাস, কি তোমার নাম, কার কন্যা কার ভার্যা, কোথা তব ধাম। এত স্নেহ আমারে তোমার কি কারণে, আমারে মতো করে নাহি ত্রিভুবনে। রাজার বচন শুনি বলে নিশাচরি, আমারে সৃজিল অগ্রে সৃষ্টি অধিকারী। শিশুর বিনাশে মম হইল সৃজন, সর্বগৃহে থাকি আমি ভক্ষেরও কারণ। পুত্র পৌত্র সহ মোরে যে গৃহস্থ পূজে, বিবিধ বিধানে সুখ মম বর ভঞ্জে। নিষ্কণ্টকে তাহার বালকগণ বাড়ে, নিব্যাধি সে হয় ব্যাধি তাদের ছাড়ে। তব গৃহে পূজা রাজা পাই অনুক্ষণ, তেই রক্ষা করিলাম তোমার নন্দন। সমুদ্রে শোষয়ে রাজা মম এই পেটে, সুমেরু সদৃশ মাংস খাইলে না আটে। এত বলি রাক্ষসী চলিল নিজ স্থান, পুত্র পেয়ে নরপতি মহাহর্ষমন। জাত কর্ম বিধি মতো করিল রাজন, অনুমান করি নাম দিল দ্বিজগণ। জরায় সন্ধিত হেতু নাম জরা সন্ধ, দিনে দিনে বাড়ে যেন শুক্ল পক্ষ চন্দ্র। কতদিনে বৃহদ্রথ পুত্রে রাজ্য দিয়া, ভার্যা সহ বনে গেল ব্রহ্মচর্য নিয়া। জরাসন্ধ রাজা হইল বলে মহাবল, নিজ ভুজে বলেতে শাসিল ভূমণ্ডল। দুই সেনাপতি হংস ডিম্বক তাহার, সর্বত্র অভয় অস্ত্রে অভেদ আকার। তিনজন মহাবীর অজেয় সংসারে, চতুর্থ জামাতা কংস মহাবল ধরে। আমা হইতে ভোজপতি যবে হলো হত, তথা হইতে গদা প্রহারিল বাহুদ্রথ। শতেক যোজন গদা এলো আচম্বিতে, মথুরা কাঁপিল যেন গিরি বজ্রাঘাতে। সংগ্রামে সাজিয়া আসে অষ্টাদশ বার, ত্রয়োদশ অক্ষৌহিণী সহ পরিবার। হংস নামে এক রাজা ছিল সঙ্গে তার, বলভদ্র হাতে তার হইল সংহার। মরিল মরিল হংস হইল এই শব্দ, শুনিয়া মগধ লোক হইল স্তব্ধ। ডিম্বক আছিল সেই রাজ্যের রক্ষণ, শুনিল সংগ্রামে হলো ভ্রাতার মরণ। সহিতে নারিল শোকে হইল অস্থির, ডুবিয়া যমুনা জলে ত্যাজিল শরীর। জরাসন্ধ সহ তবে হংস গেল ঘর, শুনিল মরিল শোকে ডুবিয়া সদর। হেনমতে ডুবিয়া মরিল দুইজন, একমাত্র জরাসন্ধ আছো এ দুর্জন। সংগ্রামে জিনিতে তারে না দেখি ভুবনে, উপায় আছয় এক চিন্তিয়াছি মনে। মল্ল যুদ্ধ বিনা তার না হয় নিধন, বৃকোদর বাহু বলে করিবে সাধন। আমার হৃদয় যদি জানো মহাশয়, আমার বচন তবে করহ প্রত্যয়। পৌরুষ বিভব যদি বাঞ্ছ নরপতি, ভীমার্জুনে দেহ রাজা আমার সংহতি। কৃষ্ণের বচন শুনি ধর্মের নন্দন, এক দৃষ্টে চান ভীমার্জুনের বদন। হৃষ্ট মুখ দুই ভাই দেখি নরপতি, কহে মধুর বাক্যে গোবিন্দের প্রতি। কি কারণে এমত বলিলা যদুরায়, তোমা বিনা পাণ্ডবের কি আছে উপায়। লক্ষ্মী পরাং মুখ যারে সে তোমা না জানে, সহজে পাণ্ডব বন্ধু খ্যাত ত্রিভুবনে। তব নাম নিলে ভয় নাহি ত্রিজগতে, তার কি আপদ যার থাকিবা সঙ্গেতে। এত বলি নরপতি দুই ভাই লয়ে, গোবিন্দের চরণে দিলেন সমর্পিয়ে। মহাভারতের কথা অমৃতের ধার, কাশিরাম দাস কহে রচিয়া পয়ার।